এই বৃষ্টির দিনে আমার মতো তোমাদের যাদের হঠাৎ করে চিলি চিকেন খেতে ইচ্ছা করছে, কিন্তু চিলি চিকেন করার মতো সমস্ত উপকরণও হাতের কাছে নেই, তাহলে কি চিলি চিকেন খাওয়া হবে না? না না, সেটা একদমই নয়। চিলি চিকেন খাওয়া হবে, কিন্তু এই শর্ট টাইম শর্ট প্রসেসে সেটা কি করে করা পসিবল, চলো সেটাই তোমাদের সাথে এক ঝলকে শেয়ার করে নিই। প্রথমে চিকেনগুলো ভালো করে ধুয়ে রিফাইন অয়েলে হালকা ফ্রাই করে নিয়ে, ওই তেলেতেই পেঁয়াজ হালকা ফ্রাই করে নিয়ে, গ্রেট করা আদা রসুন হালকা ফ্রাই করে নিয়ে, ভেজে রাখা চিকেনগুলো ওর মধ্যে দিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে নিবু আঁচে ভালো করে কষিয়ে নিয়ে, তারপরে সমস্ত সসের উপকরণ জলে গুলে মিশিয়ে ওর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে, নামানোর সময় 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিয়েছিলাম। সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে ধনেপাতা কুচি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি শর্ট টাইম শর্ট প্রসেস চিলি চিকেন। আর আমি একটু বিরিয়ানির চাল দিয়ে রাইস করে নিয়েছিলাম, দারুণ লেগেছিল।